আমাদের সর্বনিম্ন 36,000 থেকে এসি শুরু। এটা কি শুধু এসির প্রাইস নাকি কমপ্লিট প্যাকেজ? কমপ্লিট প্যাকেজ। আমরা সবগুলো এসি ফিটিং ডেলিভারি অ্যাঙ্গেল সহ দিচ্ছি। তাহলে 1 টন পেয়ে যাবেন মাত্র 38,000 টাকায়, নন ইনভার্টার 1.5 টন পেয়ে যাবেন 48,000 টাকায়, এবং 2 টন পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়। 60,000 টাকা। হ্যাঁ, এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটি ফিটিং ডেলিভারি আয়রন কপার পাইপ পেয়ে যাবেন। মানে আপনারা 1.5 টন এসি পাচ্ছেন 57,000 টাকায়, তাও ইনভার্টার। হ্যাঁ, 10 বছরের পাবেন কম্প্রেসর গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। হায়ারে বেস্ট প্রাইস দিলেন, মিডিয়ায় বেস্ট প্রাইস দিলেন, এখন বাংলাদেশ মানুষের ক্রাশ গ্রি। গ্রিতে কি করবেন বলেন? আচ্ছা, গ্রিতে আমি দেখি না কি করা যায়। হ্যাঁ, আমি চেষ্টা করব আপনার দর্শকদের জন্য ভালো কিছু করার জন্য। যারা গ্রি এসি কিনবেন, এই ভিডিওটি যদি পুরোটা না দেখেন তাহলে আপনি এই তীব্র গরমে এসি কেনা থেকে মিস করবেন, রাইট? জি জি জি। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। ভাইয়া আপনার এই বিশাল এসির শোরুমে এসে মনটা দেখে আর অনেক বেশি ভালো হয়ে গেছে, তাই না? মানে একই শপে এতগুলো এসির কালেকশন আসলে আমরা অন্য কোথাও পাই না আমি আসলে। আচ্ছা, এই মুহূর্তে আপনি আমার দর্শকদের জন্য কি অফার রাখছেন? হ্যাঁ ভাইয়া, যেহেতু আমাদের রমজান চলতেছে, আমরা চাই যে আমাদের যারা ক্লায়েন্ট আছে তারা স্বস্তিতে সিয়াম সাধনা করতে পারে। জি, সেজন্য আমরা আমাদের এসি গুলোতে স্পেশাল একটা ডিসকাউন্ট রাখার চেষ্টা করতেছি। আমাদের সর্বনিম্ন 36,000 থেকে এসি শুরু। এটা কি শুধু এসির প্রাইস নাকি কমপ্লিট প্যাকেজ? কমপ্লিট প্যাকেজ। আমরা সবগুলো এসি ফিটিং ডেলিভারি অ্যাঙ্গেল সহ দিচ্ছি, কারণ কাস্টমার কিন্তু আমরা পার্ট বাই পার্ট প্রাইসের কথা বলি, কাস্টমার বিরক্ত হয়, সেই কারণে কিন্তু আমরা একটা প্যাকেজ সেল করি সব সময়। আচ্ছা, ওকে প্রিয় দর্শক, এই তীব্র গরমে এসে আপনাদের জন্য মাত্র 36,000 টাকা এসি এর ভিডিও করতে পারছি এই সময় এসে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। যারা ভিডিওটি ক্লিক করেছেন একটু কষ্ট করে আমাদের সাথে সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আজকে সবগুলো এসির মডেল, প্রাইস, অফার সবকিছু জানতে পারবেন। সবগুলো জানতে পারবেন। আপনার লোকেশনটা বলে দিন শুরু। আচ্ছা, আমাদের শোরুমের নাম আছে এসি ফেয়ার, এটা দোকান নাম্বার আছে B32। এটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এবং আজমপুরের ঠিক মাঝখানে যে ওভারব্রিজটা আছে, এই ওভারব্রিজের গোড়ায় যে বিল্ডিংটা বিএনএস সেন্টার, এটা একটা ফার্নিচার মার্কেট সম্পূর্ণ। আমরা হচ্ছে দোতলায় শুধু একটা এসি শোরুম আছে এখানে। আপনি সরাসরি চলে আসতে পারেন, এটা উত্তরা 7 নম্বর সেক্টরে। আর আমাদের দেখবে যে উত্তরা রাজুক মডেল কলেজের ঠিক উল্টা পাশে যে শোরুমটা, এইটাই হচ্ছে আমাদের। ভাই আমি প্রথমে হায়ার নিয়ে কথা বলি। আমার হায়ার এই পাশটা দেখতে পাচ্ছেন এনার্জি কুল, আর এই পাশে হচ্ছে ক্লিন কুল। দুইটা মডেলই কিন্তু এখন আমাদের কাছে সেম প্রাইসে। আগে একটা ডিফারেন্স ছিল 3D এয়ার ফ্লো, এখন কিন্তু কোনো পার্থক্য নেই, দুইটাতে সেম। আমি যদি ফিচার সম্পর্কে একটু প্রথমেই বলি, তাহলে দেখেন এটা আছে অলওয়েজ ক্লিন অলওয়েজ কুল, মানে সেলফ ক্লিনের মাধ্যমে 99.9% কিন্তু আপনার এসিটা ক্লিন হয়ে যাবে। মানে আপনি 3 মাস পর পর বাসায় আপনার টেকনিশিয়ান ডাকবেন, এটা একটা প্রাইভেসি হ্যাম্পার হয়, সেই কারণে কিন্তু হায়ার একটা বিশাল একটা আপনার ফিচার নিয়ে আসছে, যা আপনি রিমোটে প্রেস করবেন সাথে সাথে এসিটা ক্লিন হয়ে যাবে। এছাড়া ট্রিপল ইনভার্টারের মাধ্যমে 65% পর্যন্ত এনার্জি সেভ করবে, ওয়াইড ভোল্টেজ অপারেশন, এবং 3D এয়ার ফ্লো, হাইপার পিসি, ইকো মোড, এগুলো অনেকগুলো ফিচারই আছে। এগুলো সম্পর্কে আসলে আমাদের ক্লায়েন্ট অনেকেই জানে। তো এই দুইটা এই মডেলই কিন্তু একই ফিচার আপনি পাবেন। এখন যদি আমি প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিই, তাহলে ক্লিন কুলের 1 টন বা এনার্জি কুলের 1 টন যে মডেলটি আপনি পারচেস করেন আমাদের কাছে পেয়ে যান 48,000 টাকায়। এবং 1.5 টনের কথা যদি বলি, 1.5 টনের 18 এনার্জি কুল বা 18 ক্লিন কুল বা যে মডেলটি আপনি পারচেস করেন আমাদের কাছে একই প্রাইস, মাত্র 62,000 টাকায়। এবং 2 টনের কথা যদি বলি, 2 টন এনার্জি কুল বা ক্লিন কুল যে মডেলটি আপনি পারচেস করেন প্রাইস হচ্ছে মাত্র 76,000 টাকায়। ওকে, আজকে আপনারা ইনভার্টার এসিতে যে প্রাইসটা পেয়েছেন, আই থিংক বাংলাদেশের বেস্ট প্রাইস এই মুহূর্তে বেস্ট প্রাইস। আচ্ছা ভাই, আমরা আরেকটা ছোট কথা, আমি শুনেছি আপনি চায়না গিয়েছিলেন হায়ার কোম্পানি থেকে। জি, আসলে ভিজিট করে কি দেখেছিলেন? ভাই আসলে আমি হায়ার সেল করি গত 3 বছর যাবত, কিন্তু হায়ার যে এত বড় কোম্পানি এটা কিন্তু আমার আসলে আমি বুঝতেই পারি নাই। ওরা যখন আমাকে ইনভাইট করলো হায়ারের ওদের চায়না সিংদাওতে ওদের ফ্যাক্টরি ভিজিট করার জন্য, আর একটা AWE মেলা ছিল, সেটা হচ্ছে আপনার সাংহাইতে। তো আমি যখন এদেরকে ভিজিট করলাম, আসলে আমার ধারণাই চেঞ্জ হয়ে গেছে। এরা এত বড় এবং এত সারা ওয়ার্ল্ডে আপনি এদের প্রোডাক্ট পাবেন। ইউরোপে বলেন, পাকিস্তানে বলেন, ভারতে বলেন, অনেক অনেক ভালো সেল হচ্ছে। তো বাংলাদেশে এর ধারাবাহিকতা বজায় থাকবে। বাংলাদেশ এদের যে আসলে প্রোডাক্ট কোয়ালিটি এবং এত ফিচার, এত মডেল, যেখানে বাংলাদেশের কাস্টমার কিন্তু তাদেরকে অ্যাকসেপ্ট করতেছে খুব ইজিলি। এবং আমি মনে করতেছি আগামী 2-3 বছরের ভিতরে হায়ার অনেক উপরে টপ ক্লাস ব্র্যান্ডে চলে যাবে। মানে ওনারা এই প্রাইসে যে ফিচারস দিচ্ছে, স্টিল নাও বাংলাদেশে এই প্রাইসে কেউ ফিচারস দিচ্ছে না, দিচ্ছে না। আচ্ছা ভাই, আরেকটা কথা, অনেকে মনে করে হায়ার নাকি ইন্ডিয়ান কোন একটা ব্র্যান্ড, এটা কি আসলে না? না, হায়ার সম্পূর্ণ চায়না ব্র্যান্ড। আমাদের যে বাংলাদেশে যে সমস্ত ব্র্যান্ডগুলো পাওয়া যায়, গ্রি, মিডিয়া, হায়ার, তিনটাই কিন্তু চায়না। আচ্ছা আচ্ছা, ওকে, চায়না ব্র্যান্ড। তবে হায়ারটা মাল্টিন্যাশনাল, আপনি ইউরোপে গেলেও হায়ার পাবেন, চায়নাতেও পাবেন, সব জায়গাতে পাবেন। মানে ওরা অল ওভার বিশ্বতে বিজনেস করে। অল ওভার। ওকে, আচ্ছা, এরপরে আমি কথা বলি হায়ারের সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের যে এসিটা আছে ইউভি কুল। এই যে আমরা এটা বলি ডক্টর এসি। ডক্টর যেমন আপনার স্বাস্থ্যের খেয়াল রাখে,
এই এসিটাও কিন্তু আপনার স্বাস্থ্যের খেয়াল রাখবে। আচ্ছা, এই এসিটাতে ইউভি লাইট আছে, যেটার মাধ্যমে কিন্তু আপনার রুমের ভিতরে ভাইরাস ব্যাকটেরিয়া কিন্তু ক্লিন করবে। আপনি একটা বিশুদ্ধ হেলদি বাতাস কিন্তু আপনি পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একই ফিচার, এর ট্রিপল ইনভার্টারের মাধ্যমে কিন্তু আপনার একটু আগে যে ফিচারগুলো বললাম, মানে ক্লিন কুল এনার্জি গুলো যে ফিচার, সব ফিচার কিন্তু এখানে বিদ্যমান আছে। প্রিমিয়াম সিরিজ, এটা প্রিমিয়াম সিরিজ, শুধু আপনি ইউভি লাইটটা বেশি আছে এবং ওয়াইফাইটা বেশি আছে। আচ্ছা, মানে আপনি এসি মাধ্যমে, ওয়াইফাই এর মাধ্যমে এসিটা সম্পূর্ণরূপে ক্লিন আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি অফিস থেকে বাসার এসি অফ করতে পারবেন, আবার বাসা থেকে অফিসের এসি অন অফ করতে পারবেন। খুবই চমৎকার। হ্যাঁ, আর এরপর যদি এর প্রাইসটা কত রাখছেন? হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস হচ্ছে মাত্র ৬৬,০০০ টাকা। ৬৬,০০০ টাকা। এটা তো একটা সাইজই হয়? এটা শুধু একটা সাইজই হবে। আচ্ছা, ৬৬,০০০ টাকার ভিতরে আমি ঢাকা সিটি গাজীপুর সিটি ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল কপার পাইপ পেয়ে যাবেন এবং 10 বছরের অফিশিয়াল কম্প্রেসর গ্যারান্টি পাবেন, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। এর আগে যে আমি ক্লিন কুল আর এনার্জি কুলের কথা বললাম, যে প্রাইসটা বলছি, এটা কিন্তু একই। আপনি ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল কপার পাইপ পেয়ে যাবেন এবং অফিশিয়াল 10 বছরের কম্প্রেসর গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন। আচ্ছা, আপনার থেকে এসি কিনলে তো আলাদা করে আয়রন অ্যাঙ্গেল কেনার প্রয়োজন নাই? না না, কমপ্লিট প্যাকেজ থাকবে। খুবই চমৎকার, এই বিষয়টা ভালো লাগছে আমার কাছে। আচ্ছা, তারপর এরপরে আমরা বলি নন ইনভার্টার এসি নিয়ে। যারা নন ইনভার্টার এসি কিনতে চান তারা আসলে আমাদের কাছে হায়ার টার্বোকুল মডেলটা পাবেন। এটা আপনার 15 মিটার পর্যন্ত এয়ার থ্রো করবে, 1 মিনিট ইনস্ট্যান্ট চিল, মানে 1 মিনিটের ভিতরে আপনার রুম ঠান্ডা করবে। তারপর হচ্ছে 100% কপার কন্ডেন্সার। আর এই এসিটা যে মূল চমক, সেটা হচ্ছে নন ইনভার্টার হওয়া সত্ত্বেও কিন্তু আপনি R32 গ্যাস পাচ্ছেন, যে এসি যে গ্যাসটা হচ্ছে পরিবেশ বান্ধব, R32 গ্যাস। আপনি যদি একটু আউটডোরটা দেখিয়ে দেন, এটা হচ্ছে আউটডোর। এটা যারা ইনভার্টার কিনবেন তাদের এখানে ডিসি ইনভার্টার লেখা থাকবে, আর যারা ইনভার্টার কিনবেন না তারা নন আপনার ইনভার্টার লেখা থাকবে না। আচ্ছা, আমি যদি প্রাইস সম্পর্কে ধারণা দিই, তাহলে 1 টন পেয়ে যাবেন মাত্র 38,000 টাকায় নন ইনভার্টার, 1.5 টন পেয়ে যাবেন 48,000 টাকায়, এবং 2 টন পেয়ে যাবেন মাত্র 60,000 টাকায়। 60,000 টাকা। হ্যাঁ, এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি গাজীপুর সিটি ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল কপার পাইপ পেয়ে যাবেন এবং 5 বছরের অফিশিয়াল কম্প্রেসর গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। ওকে, ঠিক আছে। এরপর আমরা কোন ব্র্যান্ডের কথা বলবো? এরপর আমরা মিডিয়া নিয়ে কথা বলি। মিডিয়া আমাদের কাছে উপরে যে মডেলটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইনভার্টার, আর নিচের মডেলটা হচ্ছে নন ইনভার্টার। দুইটাই আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল পাচ্ছেন। আমি যদি প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিই, তাহলে আমি 1 টন যে মিডিয়াটা, এটা আমাদের কাছে পেয়ে যান মাত্র 43,000 টাকায় 1 টন ইনভার্টার। আচ্ছা, হ্যাঁ ভাই, এটা 1.5 টন যদি নিতে চান তাহলে পড়বে আমাদের কাছে 57,000 টাকা, আর 2 টন যদি নিতে চান তাহলে পড়বে 68,000 টাকা। মানে আপনারা 1.5 টন এসি পাচ্ছেন 57,000 টাকায়, তাও ইনভার্টার। হ্যাঁ, 10 বছরে পাবেন কম্প্রেসর গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। এবং এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি গাজীপুর সিটিতে কিন্তু ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল কপার পাইপ পেয়ে যাবেন। তারপরে আমরা নন ইনভার্টারে চলে আসি। হ্যাঁ, নন ইনভার্টার আমাদের কাছে এই মডেলটা যদি আমি একটু দেখাই কাছ থেকে, দেখেন মডেল নাম্বার হচ্ছে MSA-18 CRN-EUP। এটা হচ্ছে লেটেস্ট মডেল। এটা আমাদের কাছে 1 টন, 1.5 টন এবং 2 টন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। 1 টনের প্রাইস হচ্ছে মাত্র 36,000 টাকা, যেটা আমরা ভিডিও শুরুতে বললাম যে আপনি 36,000 টাকায় একটা এসি পাচ্ছেন রমজান উপলক্ষে আমাদের কাছে। আচ্ছা, এটা আবার ডেলিভারি ফিটিং সহ? হ্যাঁ, ডেলিভারি ফিটিং সহ। এবং 1.5 টন পাচ্ছেন মাত্র 48,000 টাকায় এবং 2 টন পেয়ে যান মাত্র 58,000 টাকায়। 58,000 টাকা। এই টাকার ভিতরে আপনি কি পাবেন? ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল কপার পাইপ এবং 5 বছরের অফিশিয়াল কম্প্রেসর গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। আর কভার পাইপটা অবশ্যই 10 ফিট হবে, এর বেশি লাগলে আপনাকে আলাদা পেমেন্ট করতে হবে। ওকে ভাই, হায়ারে বেস্ট প্রাইস দিলেন, মিডিয়ায় বেস্ট প্রাইস দিলেন, এখন বাংলাদেশ মানুষের ক্রাশ গ্রিতে কি করবেন বলেন? আচ্ছা, গ্রিতে আমি দেখি না কি করা যায়। হ্যাঁ, আমি চেষ্টা করব আপনার দর্শকদের জন্য ভালো কিছু করার জন্য। আমার এই পাশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার নন ইনভার্টার, আর এই পাশটা হচ্ছে ইনভার্টার। হ্যাঁ, সবগুলো এসে একদম ডিসপ্লে দেয়া আছে। সবগুলো ডিসপ্লে দেয়া আছে। উপরে যে মডেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 410 গ্যাসের এমইউ। এই মডেলটা আমাদের কাছে এই মুহূর্তে अवेलेबल আছে। আর নিচে যে মডেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেটেস্ট মডেল, যেটা R32 গ্যাসের। এর আগে কিন্তু আপনার ইনভার্টার এসিতে শুধু গ্রি R32 গ্যাস ইউজ করছে, এখন কিন্তু নন ইনভার্টারে কিন্তু আপনি R32 গ্যাস পাচ্ছেন। এটা মডেল নাম্বারটা হচ্ছে, একটু কাছ থেকে দেখেন, GS-18XCM32। এটা হচ্ছে আপনার মডেল নাম্বার। তো এই মডেলের ভিতরে আবার নিচের এমইউ যে মডেলটি আপনি আমাদের কাছে পারচেজ করেন, একই প্রাইস। 1 টন যদি আমি বলি, প্রাইস 45,000 টাকা, 1.5 টন পাবেন হচ্ছে মাত্র 58,000 টাকা এবং 2 টন পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা। 70,000 টাকা যে মডেলে নেন। আচ্ছা, গ্রিতে আজকে যারা গ্রি এসি কিনবেন, ভাই আমি একটু বলি, হ্যাঁ, যারা গ্রি এসি কিনবেন, এই ভিডিওটি যদি পুরোটা না দেখেন তাহলে আপনি এই তীব্র গরমে এসি কেনা থেকে মিস করবেন, রাইট? জি। ওকে, আচ্ছা, এই টাকার ভিতরে আপনি কি পাবেন? ঢাকা সিটি গাজীপুর সিটি ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল কপার পাইপ 10 ফিট এবং 5 বছরের অফিশিয়াল কম্প্রেসর গ্যারান্টি পাবেন, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। আমাদের সম্পূর্ণ এসি সার্ভিস কিন্তু অফিশিয়াল। আচ্ছা, ওকে। তারপর হচ্ছে ইনভার্টার, মানুষের যেটা নিয়ে মানুষের চাহিদার শীর্ষে, যারা সবাই ইলেকট্রিসিটি বিল নিয়ে কনসার্ন থাকেন, তাদের জন্য আসলে ইনভার্টার এসি। উপর থেকে আমরা শুরু করি। এটা হচ্ছে ওয়াইফাই ইনভার্টার কোল প্লাজমা প্লাস। এটা হচ্ছে LMB, নিচে একই ফিচারের মডেল, এটা হচ্ছে XFB এবং এরও নিচে হচ্ছে XPUB। তিনটাই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে अवेलेबल পাচ্ছেন। আচ্ছা, ইনভার্টারে 3টা মডেল হয়? হ্যাঁ, 3টা মডেল হয়।
তো তিনটা মডেলে আমি প্রাইসগুলো কিন্তু আমাদের সেম। আমি যদি প্রাইসগুলো আপনার ধারাবাহিকভাবে বলি, যে মডেল আপনি পারচেজ করেন 1 টন পাবেন মাত্র 52,000 টাকায়, সেম প্রাইস যেটাই নেন, যে মডেলই নেন। এবং 1.5 টন পেয়ে যাবেন মাত্র 70,000 টাকায়, যে মডেলই নেন। এবং 2 টন পেয়ে যাবেন মাত্র 80,000 টাকায়, আপনি যে মডেলই নেন। ওকে, খুবই চমৎকার প্রাইস। আর এই টাকার ভিতরে আপনি কি পাবেন? ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, কপার পাইপ তো পেয়ে যাবেন, এবং 10 বছর অফিশিয়াল কম্প্রেসর গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনারা মানে আমার ভিডিও যারা দেখছেন, গাজীপুর বাসে যারা আছেন, তারাও ভিডিওটা না টেনে দেখবেন। আপনাদের এলাকায় কিন্তু ভাই ডেলিভারি ফিটিং সম্পূর্ণ ফ্রি দিচ্ছে। জি জি, শ্বশুর বাড়ি নাই, তারপর একটা মায়া আছে আপনাদের জন্য। জি ইনশাআল্লাহ মায়া আছে, আমরা গাজীপুরের পাশে তো, এইজন্য। তারপর ভাই এছাড়া যদি কারো কোনো অন্য কোনো ব্র্যান্ডের এসি পছন্দ থাকে বলে দেওয়া যায় নাকি? আর আমাদের ঢাকার বাইরে আপনি এসি নিতে পারবেন, ঢাকার বাইরে আমরা কুরিয়ারে দিয়ে থাকি। আর আপনাদের যারা যোগাযোগ করবেন, আমরা আপনাকে ফিটিং ডেলিভারির ব্যাপারে আমরা আলোচনা করে নিব। আর আমাদের প্রবাসী ভাইরা, আমাদের একটা অ্যাসেট, তারা কিন্তু আসলে আমার এসি ফেয়ারের ভিডিওটা দেখে লাইক করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করে, যে কারণে এসি ফেয়ার আস্তে আস্তে বড় হচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন এখানে বিশ্ববিখ্যাত ইন্টারন্যাশনাল সবগুলো ব্র্যান্ডের এসি রাখা আছে। ডাইকিন আছে, হায়ার আছে, মিডিয়া আছে, গ্রি আছে। আপনারা চাইলে জেনারেল, স্যামসাং যে কোনো এসি পারচেজ করতে পারবেন। তবে ছাড়া বাংলাদেশ থেকে যারা আপনার শপে না এসে পারচেজ করতে চায়, তাদের জন্য কি করণীয়? আচ্ছা, তারা আমাদের কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারবেন। আর ঢাকা সিটি গাজীপুরতে ক্যাশ অন ডেলিভারি সার্ভিস আছে। আপনি যদি মনে করেন যে প্রোডাক্ট আপনি আসতে পারতেছেন না, আপনি হোয়াটসঅ্যাপে লাইভ কল দিয়ে ভিডিওগুলো, প্রোডাক্টগুলো দেখবেন, দেখে এরপরে কিন্তু আপনি প্রোডাক্ট অর্ডার করলে আমার বাসায় আমাদের লোক নিজস্ব পরিবহন দিয়েই নিয়ে যাবে। আপনি প্রোডাক্ট দেখে বুঝে পেমেন্ট করে দিলে আমরা এসিটা আমার লোক ইনস্টল করে দিবে সাথে সাথে। ঠিক আছে প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এসিতে স্বস্তির প্রাইস দিতে পেরেছি। আই থিঙ্ক আমি আসলে মার্কেট ঘুরে ঘুরে এমন সবগুলোতে ভিডিও করি যাতে সার্ভিস ভালো, কোয়ালিটি ভালো, কমিটমেন্ট ভালো, মানে যারা কথায় কাজে মিল রেখে আপনাদের কাছে প্রোডাক্টগুলো সার্ভিস দেয়। তো তার ধারাবাহিকতা আজকে চলে আসছিলাম এসি ফেয়ারে। ইনশাআল্লাহ একটু আমাদের সার্টিফিকেট দেখেন, আমরা কিন্তু এই বছর এটা হচ্ছে আমাদের হায়ার ডিলার সার্টিফিকেট। আর এইটা হচ্ছে আমরা এই বছরে 2023 কিন্তু ঢাকা সিটিতে ফার্স্ট হইছি আমরা, ন্যাশনাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ন্যাশনাল অ্যাওয়ার্ড, যেটা ন্যাশনাল অ্যাওয়ার্ড 2023, মানে আমরা কিন্তু ঢাকা সিটিতে ফার্স্ট প্রথম। আমরা যদি সার্ভিস এবং কমিটমেন্ট ঠিক না রাখতাম, কাস্টমার কিন্তু আমাদের এইভাবে অ্যাকসেপ্ট করতো না। রাইট, আর আমরাও কিন্তু এইভাবে একটা অ্যাওয়ার্ড পাইতাম না। ওকে, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।